বুঝতে পারতেছেন কত হাই কোয়ালিটি, অনেক হাই স্পিডের, ঠিক আছে, অনেক হাই স্পিডের। এটা আমার ধরে রাখা যাচ্ছে না, ঠিক আছে। যারা স্লিম সিস্টেম কিচেন হুড খুঁজছেন একদম গর্জিয়াস মানের এবং হাই কোয়ালিটির, তাদের জন্য একটি কিচেন হুড নিয়ে হাজির হয়েছি। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে আছে টিএন স্টোরের ওনার রমজান ভাই। তিনি আমাদেরকে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানাবেন। তো চলুন শুরু করা যাক। ধন্যবাদ সাবির ভাই। আমরা যে আজকে যে কিচেন হুডটা দেখাবো, আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফুল অ্যাসেস বডির। এখানে কোনো রকমের কোনো কিছু মানে সংমিশ্রণ নেই, ফুল অ্যাসেস বডির হবে। দেখতে পাচ্ছেন দেখার মতো একটা কিচেন হুড। ব্র্যান্ডের নামটা আমরা এখন বলি নেই, ব্র্যান্ডের নামটা বলে দিচ্ছি। দেখেন ব্র্যান্ডের নামটা হলো আপনার কেলভিনেটর। এটা হবে ক্যালভিনেটর। ওকে, সেল সিস্টেমে দেখার মতো একটা কিন্তু কিচেন হুড, একদমই গর্জিয়াস। যেটাতে দুইটা মোটর থাকবে, দুইটা মোটরই থাকবে আপনার ব্লোয়ার মোটর। দুইটা মোটর, দুইটাই ব্লোয়ার মোটর থাকবে, ব্লোয়ার মোটর, এবং সাকশন পাওয়ার থাকবে 2000। আর আপনি দেখতে পাচ্ছেন যে এই যে ফিল্টারটা, এখানে কিন্তু একটা ফিল্টার দেওয়া আছে, দেখেন, এই দেখেন। ওকে, এই ফিল্টারটা দেওয়া আছে একদম স্টেইনলেস স্টিল। হ্যাঁ, একদম এসএসএর ফিল্টার দেওয়া আছে। এই ফিল্টারটা থাকার সুবিধা রাখি আমি বলে দিচ্ছি। দেখেন, এই যে আপনি লাগাই দিলেন, এই ফিল্টারটা থাকার সুবিধা হলো কি, আপনার যে কিচেন হুডের যে মোটরটা, এই মোটরটা আপনার সহজে নষ্ট হবে না, এবং হিটটা যে সরাসরি আপনি এখানে যদি লাগে, এবং আপনার এখান থেকে এবং দুই সাইড থেকে যদি আপনার বাতাসটা যাবে ভিতরে, দুই সাইড এবং উপরের অংশ থেকে বাতাসটা, এটা এখান থেকে বাতাসটা যাবে, এখান থেকে বাতাসটা যাবে, এই সাইড থেকে বাতাসটা যাবে, এভাবে আসার পরেই দুই সাইড থেকে আপনার এদিক থেকে বাতাসটা চলে যাবে, ভিতরে চলে যাবে, এবং ট্রেনের ভিতরে নিয়ে যাবে। অনেক পাওয়ারফুল হবে। অনেক সময় দেখা যায় কিছু কিছু কিচেন হুডের ভিতরে আপনার অনেক সময় আপনার থাকে, কী বলে, আপনার লক সিস্টেমে থাকে, কিন্তু লকগুলো কী হয়, খুব দ্রুত ভেঙে যাওয়ার চান্স থাকে, লকগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। আর লকগুলো যখন ভেঙে যাবে, তখন আপনি দেখা যাচ্ছে কিচেন হুডটা আপনাকে ফেলে দিতে হবে। মোটরটার মানে আরপিএমটা কত? মোটর স্পিড দেওয়া আছে 2000, আর এয়ার ফ্লো আছে 1050। এয়ার ফ্লো আছে 1050 এয়ার ফ্লো আছে, এবং এখানে মোটর স্পিড দেওয়া আছে মানে আরপিএম 2000। খুবই ভালো মানের একটা কিচেন হুড, যেটা ক্যালভিনেটর ব্র্যান্ডের আমরা নিয়ে আসছি। যারা সেফ সিস্টেম চাচ্ছেন, যে এখানে আপনি স্পাইসি জারগুলো রাখতে পারবেন, এই যে এখানে আপনি স্পাইসি জারগুলো রাখতে পারবেন। যখন এরকম থাকবে তখন এখানে জার বা এই কিছু পট এখানে রাখা যাবে, হালকা পট যেগুলো। আপনি যারা এটা নেবেন, তারা যদি সরাসরি এসে যদি দেখেন যে কত হেভি কিচেন হুড, তাহলে আপনি অবাক হয়ে যাবেন। অনেক ভারী এবং পাওয়ারফুল, যেটা সহজে আপনার নষ্ট হবে না। আর এটার সাথে এক্সট্রা কোনো পার্টস দেওয়া আছে কিনা? এটার সাথে আপনার ফিটিংসে যত পার্টস লাগবে সব দেওয়া আছে, এর সাথে ফুল দেওয়া আছে। এটার সাইজটা একটু জানতে চাচ্ছি। অবশ্যই এটা মাপ হলো 30 ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত 30 ইঞ্চি। আমাদের কাছে এটাতে 3টা সাইজ আছে। 3টা সাইজ হবে? জি, যেটাতে আপনার 28 ইঞ্চি, যেটা আমি বলে দিচ্ছি 28 ইঞ্চি যেটা, সেটাতে আপনি এই বাফেল ফিল্টারটা পাবেন না। ওকে, এই বাফেল ফিল্টারটা পাবেন না, সরাসরি এরকম থাকবে। ওকে, মানে দেখতে এরকম হবে, 28 ইঞ্চিটা এরকম হবে, দেখতে এরকম হবে। শুধু এই ফিল্টারটা পাবেন না, এই ফিল্টারটা ছাড়া আছে। আর 30 ইঞ্চি যেটা, সেটাতে এই ফিল্টার হবে, এবং 36 মানে 36 ইঞ্চি যেটা, সেটাতে আপনার এই ফিল্টারটা হবে। এখন আমরা এটা একটু চালিয়ে দেখি। অবশ্যই আমরা চালিয়ে দেখাই। এটা কি টাচ সিস্টেম? জি, এখন চালালে দেখবেন আপনার এখানে যে ক্যালভিনেটর লাইটটা আছে, লাইটটা জ্বলবে, ঠিক আছে, এবং এখানে হিট ক্লিন দেওয়া আছে, এটা হিট ক্লিন সাহায্য হবে, লাইটিং জ্বলবে, দেখেন লাইট জ্বলছে, এবং এটা লো স্পিড এবং এটা হাই স্পিড, ঠিক আছে। দেখেন কত স্পিডে যে এটা টানে, আপনি চিন্তা করতে পারবেন না। আমি দেখাই দিই, এটার স্পিডে টানার যে গতিটা আছে সেটা আমি দেখাই দিই। আপনি বুঝতে পারতেছেন কত হাই কোয়ালিটি, অনেক হাই স্পিডের, ঠিক আছে, অনেক হাই স্পিডের। এটা আমার ধরে রাখা যাচ্ছে না, ঠিক আছে। এটা আপনি না দেখলে বিশ্বাস করতে পারেন, আমি প্র্যাকটিক্যাল দেখাই দিব সামনাসামনি কত স্পিডের যে টানে এটা। আর এটা যে আপনার এখান থেকে আমি একটু দেখাই, এখানে এই যে আমি যে বললাম যে কীভাবে টানে, দেখেন আমি দেখাই দিচ্ছি, দেখেন কীভাবে টানে, দেখেন টানতেছে, দেখছেন, এই যে এই জায়গা থেকে টানতেছে, দেখছেন, এবং দেখেন এই যে জায়গা থেকে দেখেন, এই নিয়ে যাচ্ছে, দেখেন এই দেখেন, এই একদম চতুর সাইড থেকে কিন্তু এটা নিয়ে যাচ্ছে, দেখেন এই নিয়ে যাচ্ছে, এই দেখছেন, এই নিয়ে যাচ্ছে, দেখেন এই দেখেন নিয়ে যাচ্ছে, মানে এটা ভেতরের দিকে একদম সাইডের দিক থেকে নিয়ে যাচ্ছে। এই এটা দেখেন, এই যে দেখেন, এই যে নিয়ে যাচ্ছে, দেখেন এই যে নিয়ে যাচ্ছে। তার মানে এটা এইভাবে কিন্তু টানবে, ঠিক আছে। তার মানে কি হলো,
আপনার এখানে যে মোটরটা আছে, আপনার মোটরটা সহজে নষ্ট হবে না এবং লংজিভিটি অনেক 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 বেশি হবে। এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি হয় কিনা? অবশ্যই সাবির ভাই, আমরা কোম্পানির তরফ থেকে 1 বছরের মোটর রিপ্লেস গ্যারান্টি পাচ্ছি। কোম্পানি আমাদের এই গ্যারান্টিটা দিয়ে দিচ্ছে, তো আমরা 1 বছরের ভিতরে আপনার যদি মোটর নষ্ট হয়ে যায় আমরা রিপ্লেস করে দিব, ঠিক আছে। আমরা বলে দিচ্ছি এটা কিন্তু আপনার ক্যালভিনেটর ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন, যেটা আপনার ইউরোপ ইউনিয়নের, হ্যাঁ, ইউরোপ ইউনিয়ন কোম্পানি ক্যালভিনেটর, ইউরোপ ইউনিয়নের, কিন্তু প্রোডাক্টটা এখন বর্তমানে চায়না থেকে আসতেছে। প্রোডাক্টটা মেড ইন হবে চায়না? মেড ইন এখন চায়না থেকে আসতেছে। আর এটা আমরা যে গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিলাম সেটা কিন্তু থাকবে, 1 বছরের মোটর রিপ্লেস গ্যারান্টি থাকবে। আর এটা একদম অটো, মানে হিট ক্লিন, অটো হিট ক্লিন আমরা দেখাই দিয়েছি। দেখেন এই যে এখানে আবার দেখাই দিই, যে এখানে দেখেন, আপনি দেখেন এই যে অটো হিট ক্লিন লেখাই আছে। মানে এখানে একটা বাটন দেওয়া আছে, আমরা যখন ক্লিন করতে যাবো বাটনটা পুশ করলে এটা অটো ক্লিন হবে, অটো হিট ক্লিন হয়ে যাবে। জি, এটা আপনি কিভাবে করতে পারেন দেখাই দিই। যেখানে আপনি চাবি ধরে রাখতে হবে, দেখেন এই যে দেখেন এই জ্বলতেছে, এখন এটা হিট ক্লিন শুরু হয়ে গেছে। হিট ক্লিনে পুশ করে ধরে রাখলে এটা আপনি 3 সেকেন্ড পুশ করে ধরে রাখলে আপনি কিন্তু এটা হিট ক্লিন চালু হয়ে যাবে। এখন এই প্রোডাক্টের প্রাইসটা জানতে চাচ্ছি। আমরা বর্তমানে আমাদের এটা প্রাইস হলো আপনার 25,500 টাকা, কিন্তু আমরা এটা অফার দিয়ে দিচ্ছি। এটার ভিতরে আপনার মানে সম্পূর্ণ অফার থাকবে, কিন্তু আমাদের যদি অফারটা শেষ হয়ে যায় আমরা ফুল 1 মাস কিন্তু এই অফারটা আমাদের রানিং থাকবে, ঠিক আছে। 1 মাস পরে কিন্তু এটা অফারটা যা আছে তাই থেকে যাবে 25,500 টাকা। বর্তমানে এটার মূল্য আমরা নিচ্ছি মাত্র 15,500। 15,500 1 মাসের জন্য অফার? 1 মাসের জন্য অফার থাকতেছে 15,500। এটা ফিটিংয়ের ক্ষেত্রে কোনো চার্জ যুক্ত হবে কিনা? ফিটিংয়ের সাথে অবশ্যই, যেহেতু অফার থাকবে, অফারের ভিতরে সব কিছুই যোগ হবে। আপনার ডেলিভারি চার্জ যোগ হবে, ফিটিং চার্জ যোগ হবে, এটার সাথে আপনার পাইপ লাগবে, সেই পাইপের টাকা যোগ হবে, এগুলো সব যোগ হবে এর সাথে। তবে আমি একটা কথা বলে দিই, কারণ দেখা যায় আপনাদের বাইরে থেকে যদি একটা পাইপ কিনতে হয় 1,000 টাকা দিয়ে, ঠিক আছে, আপনার কিন্তু আমাদের কাছে এটা অর্ধেক দামে পাবেন। বাইরে থেকে যদি একটা ফিটিং করতে হয় আপনার 1,000 টাকা, আপনি কিন্তু আমাদের কাছে অর্ধেক দামে পাবেন, ঠিক আছে। বাইরে থেকে যদি ডেলিভারি করতে হয় 500-600 টাকা, আপনি কিন্তু আমাদের কাছে অর্ধেক দামে ডেলিভারি পাবেন। আর আপনি এরা আমাদের সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন, আমাদের শোরুমে দেখে শুনে প্রোডাক্ট কিনতে পারেন। আমাদের কাছে আরও অনেক মডেলের আছে। এরপরে আপনার দেখা যায় ঢাকার ভিতরে আপনি আমাদের এই হোম ডেলিভারি থাকে, ঢাকার বাইরে আমাদের কুরিয়ার ডেলিভারি থাকে, সবই পাবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো 21-22-23 ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স, যেটা ঢাকা নিউ মার্কেট অবস্থিত। ঢাকার ঠিক ঢাকা নিউ মার্কেট ঠিক পিছনে উল্টো দিকে এসে কিন্তু আপনারা পাবেন আপনার বিশ্বাস বিল্ডার্স, যেটা একবার নিউ মার্কেটের পিছনে যে কাঁচা বাজারটা আছে, এখানে এই বিশ্বাস বিল্ডার্সের 21-22-23 দোকান নাম্বার। আপনার মার্কেটে ঢুকলেই ডান দিকে আমাদের হাতের ডান দিকে দেখবেন আমাদের শোরুমটা দেখা যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্রোডাক্ট দেখানোর জন্য। আশা করি প্রোডাক্টটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে প্রোডাক্টটি নিতে পারেন, স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করে, ফেসবুক কিংবা ওয়েবসাইটের মাধ্যমে প্রোডাক্টটি নিতে পারেন। দেখা হবে আপনাদের রিকোয়েস্টের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অল বাজিয়ে দিবেন।